ঋতু পরিবর্তন হচ্ছে, বাড়ছে ঠান্ডা ও সর্দির মতো রোগ। শিশু, প্রাপ্ত বয়স্ক থেকে বৃদ্ধ সবাই মোটামুটি ভুগছে ঠান্ডাজনিত রোগে। একটু জ্বর, কাশি, খারাপ লাগা অনুভব হতে না হতেই অনেকে ছুটছেন তাদের বাড়ির পাশে ফার্মেসিতে। ফার্মেসির ওষুধ বিক্রেতা দিয়ে দিচ্ছেন নানা ধরনের অ্যান্টিবায়োটিক, যা পরিবর্তিতে অ্যান্টিবায়োটিককে আমাদের শরীরের রোগের বিরুদ্ধে অকার্যকর করে দিচ্ছে। তাহলে অনেকেই প্রশ্ন করতে পারেন, আমরা কি ওষুধ সেবন করব না? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের জানতে হবে ঠান্ডা জ্বর কাশি কেন হয়। স্বাভাবিক ঠান্ডা জ্বর কাশি হয় মূলত ভাইরাল ইনফেকশনে, যেগুলো স্বাভাবিকভাবে এক সপ্তাহের মধ্যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে সেরে যায়। তবে এক সপ্তাহের বেশি উপরোক্ত উপসর্গগুলো দেখা গেলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঘরোয়া কিছু পদ্ধতি ব্যবহার করে আপনি জ্বর, ঠান্ডা, কাশির মতো ভাইরাল ইনফেকশন থেকে নিজেকে সুস্থ করে তুলতে পারেন। যেমন দুধ ও হলুদ। দুধ যে কোনো বয়সের জন্য সমান উপকারী। 1 চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজেই সংক্রমণ রোধ করে, ফলে সর্দি কাশির কষ্ট থেকে রেহাই পাওয়া সম্ভব হয়। আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়িমেলা বার আদা কুচি করে গরম পানি বা গরম চায়ে দিয়ে পান করুন। এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। লেবু ও মধু। লেবু ও মধুর মিশ্রণটিও আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী। 1 গ্লাস গরম পানিতে 2 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশি দূর হবে। তুলসী পাতা ও আদা। 1 কাপ পানিতে কয়েকটি তুলসী পাতা, কয়েকটি আদা কুচি ফেলে ফোটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে গেলে তা নামিয়ে রাখুন। এবার এই পানি দিনে অন্তত 2 বার পান করলে সর্দি কাশি কমে যাবে। রসুন। রসুনে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সর্দি কাশি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। চাইলে 4-5 কোয়া রসুন ঘিয়ে নেড়ে নিয়ে গরম থাকতে থাকতে খেয়ে নিন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলেও আরাম পাবেন। প্রিয় দর্শক, এরকম স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে বিভিন্ন ভিডিও পেতে ফলো করতে পারুন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।